যা ঠান্ডা পড়েছে, ছোট বড় সকলেই যেন আমরা শীতে কাবু হয়ে যাচ্ছি। ছোটরা তো আরোই সমস্যায় ভুগছে, ওদের তো সর্দি কাশি যেন একটা কমন ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, এই হোম রেমেডিটা কিন্তু খুবই কার্যকর। এখানে আমি 5-6টা তুলসী পাতা, তার সাথে সামান্য কাঁচা হলুদ দিয়ে থেতো করে তার রসটার সাথে মধু মিশিয়ে আমি দিচ্ছি। এটা 1 বছরের ওপরের বাচ্চাদেরই দেওয়া যাবে। তো আমি ওটা এমটি স্টমাকে রোজই আমার মেয়েকে দিচ্ছি। তো তোমরাও দিতে পারো তোমাদের বেবিদের যদি এরকম কোনো সমস্যা থাকে, বা বড়রাও এটা ইউজ করতে পারো। তো কেমন লাগলো জানিও, আর প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।